তো আমি নতুন চ্যানেল খুলেছি ফাইনালি মাই ড্রিম চ্যানেল। এটা মা বলতে ফাইনালি খুলে দিতে, নাহলে খুব ঝামেলা হচ্ছিল। তো আমি এই চ্যানেলে কি হচ্ছে, গেমিংও করছি, গানের সঙ্গে গেমিং করছি। তো প্রথম গেম মাস্টার ট্রাক, ইন্ডিয়ান ট্রাক মাস্টার গেম। তো এই গেমে আমি অলরেডি প্রোগ্রেস করেছি, অনেকদিন খেলেছি। খেলার পর এটা আমার ডিফল্ট ট্রাক, আপনারা দেখতেই পাচ্ছেন এটা আমার ডিফল্ট ট্রাক, ঠিক আছে। আমি রিসেন্ট ভিডিও শুরু করার আগে আর একটা ট্রাকও কিনলাম, মাই ট্রাকে গেলাম। এইসার এটা নিয়ে আমি আজকে চালাবো, তা কমপ্লিট করবো বুকটা। ডাইরেক্ট শুরু করছি, সরি, কারণ আমি জানতাম না অনেকগুলো আছে। আজ তো খড়গপুর থেকে কলকাতা 15 মিনিট। নেবো, এখানে করবো ড্রাইভ হচ্ছে হচ্ছে দেখেন আমরা যাচ্ছি তার কাছে। গেমে আপডেট এসছে, গেমটাকে এরকম ছিল না ফার্স্ট টাইম, এখন আমি দেখছি তাই গেমটাকে না এরকম ছিল, ঠিক আছে। সাউন্ড কি গাইস, চলো আমরা যাই হারি। আপনারা শুধু চুপচাপ দেখতে থাকেন কি আমি কিভাবে চালাই। এবার চলেন। ব্যাকগ্রাউন্ডে কোনো যদি আওয়াজ এসে থাকে তাহলে সরি। গাড়িটা হেবি সুন্দর, মানে খুব স্মুথ। আমি ড্রাইভিং একটু কাঁচা, ঠিক আছে, কাঁচা হ্যাঁ চুজ রেড। একটু বলবো প্লিজ। খবর কি, চল কন্টিনিউ করা যাক।
ধার দিয়ে যাচ্ছি, মানে যাচ্ছিলাম। হাফ রাস্তার প্রায় চলে এসেছি। আমি একজন বেঙ্গলি গেমার, আই থিঙ্ক আমি ফার্স্ট বেঙ্গলি গেম লং টার্ম। বললাম না আমি খুব কাছাকাছি, আমি খুব কাছা। ফুল ফিউল হয়ে গেছে। সালিম টেনশন আর খড়গপুর থেকে ছেড়ে দিলাম, ঠিক আছে? কলকাতা যাবো, কলকাতা। হ্যাঁ, মাইকটাকে কাছে নিয়ে নিয়েছি গাইস। মাইকটা দূরে ছিল, ওর জন্য একটুখানি আওয়াজটাও কম শুনতে পাচ্ছেন, হয়তো শুনতে পারতেন তো। যাই হোক, কিন্তু এখন নো প্রবলেম। আমার নাম ঋদ্ধিমান দাস। আমি আবারও বলে দিই, আমি ক্লাস 6-এর একটা স্টুডেন্ট, টপার। তো আমরা তো বন্ধু আছে, তার নাম হচ্ছে অরিন। তার চ্যানেলের নাম হচ্ছে অ্যানিমে আর্ট সেনপাই। তো সে আমাকে বলেছিল কি ভিডিও বানা আমার মতন ভালোভাবে, ঠিক আছে? তো এর জন্য মানে আমি শুরু করেছি ভিডিওটা। 72 সাবস্ক্রাইবার। আমরা প্রায় চলে এসেছি গাইস, আমরা প্রায় চলে এসেছি। আবারও বলে দিই, ব্যাকগ্রাউন্ডের যদি কোনো আওয়াজ আপনারা শুনতে পারেন তাহলে সরি, আমার মা বাবারা আছে, আমি যেই ভিডিওটা করছি। আমি খুব জলদি অ্যানিমে আর সেনপাইয়েরই যে মুখ রিভিল করব, ঠিক আছে? তো তার জন্য স্টে টিউন, আমার সঙ্গে থাকবেন তাহলে। ফিল করে দিই, চুল আছে তাও দিয়ে দিই। আরে ফিল হলো না, ছাড়ো ছাড়ো, চলে যাই চুল না নি। हाँ अब के पास 60,000 টাকা, 60,000 त्रिची। ও সরি, ওটা আমার আগের যে রূপটা আমরা দেখেছিলাম না, সেটা ছিল। তো
হয়ে গেছে, এই আমাদের হয়ে গেছে, প্রথমটা হয়ে গেছে। তো আজকের জন্য এইটুকুনি, বাই বাই।